আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সিঙ্গার 9 কেজি সেমি অটো ওয়াশিং মেশিন, আজকে এই বিষয়ে আপনাদেরকে ধারণা দেব। এটা একটা নতুন সিস্টেমে আসছে। এখানে দেখেন, এটা হলো স্পিনের, এদিকে দিলে স্পিন, এটা ওয়াশ, এটা স্পিন। স্পিন এইদিকে দিলে স্পিনই থাকবে, স্পিন হবে। এইদিকে পানির ব্যবস্থা আছে ঢোকার। এটা হলো ড্রেন এবং ওয়াশ সিলেক্টর। এটা স্ট্যান্ডার্ড জেন্টেল ওয়াশ সিলেক্টর, এদিকে দিলে জেন্টেল। এটা হলো স্পিন টাইমার, স্পিনে 1 থেকে 5 লেভেল পর্যন্ত আছে। এটাই সিস্টেম, সুন্দর জ্যামটা ভালো। এখানে আছে ইনপুট পাইপ, ওয়াটার ইন পাইপ। এটা দিয়ে আপনারা চাইলে ট্যাপের লাগিয়ে পানি নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর হলো ওয়াশিং মেশিনটা আসলে অনেক ভালো, আপনারা চাইলে এইটা নিতে পারেন। এটা নতুন এসেছে, এটা সিস্টেমগুলো একটু আলাদা, মানে একটু ভালো আছে, সব কিছুই মোটামুটি ভালো, কম দামের মধ্যে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সবার প্রথমে ভিডিও পেয়ে যাবেন।